সুইট কিন্তু খারে খুব মায়া লাগতো, কিউট লাগতো। হ্যালো কাছের মানুষ, আসসালামু আলাইকুম, ইটস মি আহনাফ শাহরিয়ার, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগ। কি অবস্থা আপনাদের? আই হোপ ইউ গাইজ আর ডুইং ফাইন অ্যান্ড ফ্যান্টাস্টিক। আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জলপ্রপাত, যেটা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত। অ্যান্ড আশা করি আপনারা খুব এক্সাইটেড এই ব্লগটি উপভোগ করার জন্য। অ্যান্ড যে জায়গাটি যাচ্ছি সেটা আমাদের সবচেয়ে কাছের এবং খুব জনপ্রিয় মাধবকুণ্ড। তো আজকে চিন্তা করলাম আপনাদের নিয়ে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জলপ্রপাতটি একটু ঘুরে আসি। এবং আজকে আমার সাথে আছে কিছু স্পেশাল পার্সন, আমার সবসময়ের কাছের মানুষ। তো তাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে লেটস গো অ্যান্ড চিল। আমাদের অলওয়েজ লেট ক্যারেক্টার মাসুম, চম্পু আর সাইফ। আমরা এই তিনজন আজকে বের হচ্ছি। কোথায় বের হচ্ছি মাসুম? মাধবকুণ্ডের উদ্দেশ্যে রওনা দেবো। ওকে, সো লেটস গো। তো ব্রোস, ঘটনা যেটা হইলো, আজকে অনেক দিন পর বেস্ট ফ্রেন্ডদের নিয়ে বের হয়েছি। অ্যান্ড আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জলপ্রপাত দেখতে, মাধবকুণ্ডতে। সিলেটের বাইরে থেকে যারা দেখতে আসবেন তারা সরাসরি ট্রেনে করে কুলাউড়ায় স্টেশনে নামতে পারেন। অ্যান্ড এখান থেকে আপনারা সিএনজি রিজার্ভ করে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 800 থেকে 1000 টাকা। মাইক্রো ভাড়া পড়তে পারে 1500 থেকে 2000। তারপর আপনারা যদি অন্যান্য জায়গা থেকে বাসে করে আসতে চান, সেক্ষেত্রে বিয়ানীবাজার বড়লেখা হয়ে কাটলতলি বাজারে এসে আপনারা যেতে পারেন। এই চম্পু ছেলে আর মাসুম ছেলের খুব ক্ষুধা লাগছে। ও আর একটা ভাই রেপেটো কিছু না, কোনো ফিলিংস আর না, পানি লাগবো। প্রকৃতির গভীরে তাকাও, তাহলে তুমি আর ভালো করে বুঝতে পারবে সবকিছু। আলবার্ট আইনস্টাইনের কথাটি আমার প্রতিটি ভ্রমণেই সামনে চলে আসে, কারণ প্রকৃতির এই সৌন্দর্য, অপরূপ আর এই দৃশ্যগুলো বারবারই আমাদের মন কাড়ে ভ্রমণের জন্য। ভিউয়ার্স, আমরা অলমোস্ট চলে আসছি মাধবকুণ্ডতে। মণিপুরীদের নিজের হাতে গড়া শাড়ি, সুতার কাজের শাড়ি এবং তাঁতের শাড়ি সব কিছুর জন্যই মাধবকুণ্ডর এই জায়গাটা বিখ্যাত। জি 20 টাকা। আমরা 4 জন। মতরা জি। আমরা অলমোস্ট চলে আসছি। এখান থেকে প্রায় 10 মিনিটের মতো হেঁটে যেতে হয়। অ্যান্ড আমাদের সেই বিখ্যাত মাসুম, সাইফান, পর্যন্ত ফিলিংস কিলা
অনেকদিন পরে আইছি এই জায়গাত বহুত দিন পরে মাধবকুণ্ডত বাড়ি গেলা তো আর কি আওয়া হয় না ফিলিংস আপাতত গেছি না লাস্ট মানে 10 বছর আগে যাই তারপরে মাসুম আইছে 10 বছর আগে বলি রে লইয়া যাই হোক ইনো চম্পু আছে সাইফ আছে মাসুম তারা তারা এক্সরে লইয়া লাস্ট কত বছর আগে আইছিলাম তারা নিজেও জানে না আমি অবশ্য আমার ওয়াইফ লইয়া আইছিলাম 3 বছর আগে তো এর আগে তো কোনো সময় আওয়া হয়েছে ফ্রেন্ড লইয়া আমার লাইফে কোনো এক্স নাই রে ভাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তুই তো দুয়া তুই কথা ঠিক আছে এক্স মানে কি আমিও বুঝলাম না এক্স মানে হইল গিয়া মানে জালমুড়ি খাই রে আপনি ওই সময় জিলাপিটা ভাঙ্গিয়ে দিলে এইলা ও হইল গিয়া এক্স ঠিক আছে এই যে একটা সাউন্ড পাওয়া যাচ্ছে অলমোস্ট সাউন্ড শুনতে পাচ্ছেন সেই সাউন্ড ঝর্ণার সাউন্ড আসলে এই জায়গার মানে সবচেয়ে বড় গ্ল্যামার হলো এটাই আমি এখনও ভেতরে যেতে পারি নাই বাট এখন অনেক দূর থেকেই সাউন্ডটা শুনতে পাচ্ছি আই হোপ আপনারাও শুনতে পাচ্ছেন একটা সাউন্ড এই যে 10 মিনিটের একটা রাস্তা এই রাস্তায় কখনো আপনি বোরিং ফিল করবেন না পরিবেশের একটা ছোঁয়া আছে ঝিঝি পোকা তারপর পাখির ডাক তারপর ঝর্ণার সাউন্ড মানে আপনি কখনোই বিব্রত বোধ করবেন না এখানে হাঁটতে গেলে পরিবেশটা আসলেই নির্জুম তারপর আবার শান্ত কিন্তু এই পরিবেশের মধ্যে অনেক কিছুই ভালো অনেক কিছুই পাওয়া যাচ্ছে সাধারণত আমরা যখন কোথাও বের হই ঘুরতে তখন চেষ্টা করি ভিন্ন কিছু ফ্লেভার নিতে যারা ট্রাভেল করে প্রতিদিনই মাসে 1-2 বার বা যারা ট্রাভেল প্রিয় তারা জানে এই বিষয়গুলো সো আমরা সবসময় চেষ্টা করি যে ডিফারেন্ট কিছুর ছোঁয়া পেতে আমি অনেক দিন পরে এই জায়গায় আসছি অলমোস্ট 4 বছর তো হবেই তো আমার খুবই পাশে তারপরেও মানে অনেক দিন পর আসা এখানে তো ভিন্ন রকমের একটা ফ্লেভার আমার ভালো লাগছে কি গর্জন কি সৌন্দর্য ইটস মাধবকুণ্ড মানে আই কান্ট এক্সপ্লেইন এই যে সাউন্ড এত দূর থেকে সাউন্ড শুনতেছিলাম মানে কি বলবো এই ঝর্ণাটা জাস্ট অস্থির এটাই এজন্যই বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত দেখুন কি অবস্থা এজন্যই এই জলপ্রপাতটা বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত দেখুন টোটালি ইমাজিং আই কান্ট এক্সপ্লেইন দেখুন কি অবস্থা মানে পানি পড়ছে মানে এটা থামাথামি নাই এটা এজন্য এই যাবৎকালে বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত সো এনজয় হবে আজকে লেটস গো কাম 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 কি অবস্থা কি ভিউ ওয়াও মানে প্রায় 160 ফুট উপর থেকে পানি পড়তেছে ইটস নট এ জোক আর পানির স্রোত দেখছেন কি অবস্থা পুরাই ভিন্ন
সাধারণত এই জায়গার পরিবেশটা সবসময় একটু উল্লাসিত থাকে। এই জায়গায় প্রতি শুক্রবার শনিবার প্রচুর পর্যটক এখানে আসে। অ্যান্ড এই জায়গার অবস্থাটা ঠিক দেখতে পারতেছেন আমার পেছনে, প্রচুর সাউন্ড হচ্ছে, ঝর্নার সাউন্ড হতেই হবে, কারণ এটাই বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত মাধবকুণ্ড। প্রায় 165 ফুট উপর থেকে পানি পড়তেছে। সো এটার অবস্থান খুবই সুন্দর। আপনারা ঘুরতে চাইলে চলে আসতে পারেন সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার এই বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাতে। এখানের অবস্থাটা আসলে কি বলবো, আপনি যদি এই জায়গাটায় না আসেন তাহলে এই জায়গার অবস্থাটা বুঝতে পারবেন না। আমরা অনেক এনজয় করতেছি অ্যান্ড দেখতে পারতেছেন অবস্থাটা। ছবি তোলা হচ্ছে, এই যে ছেলেটা কাপড় তুলে ছবি উঠতেছে, উনিও কাপড় তুলে প্রস্তুত হচ্ছেন ছবি ওঠার জন্য। আর এই তো চলছে আর কি, আমাদের পরিস্থিতি সবসময় চিল। সো আমরা একটু পরে পানিতে নামবো অ্যান্ড আপনাদের দেখাচ্ছি। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে তখন লেটস এনজয়। বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাতটি দেখতে প্রতিদিনই অনেক মানুষ এখানে ভিড় জমায়। বন্ধের দিন হলে এখানের ভিড়টা আরও বেড়ে যায়। এই মাধবকুণ্ডকে ঘিরে এই এলাকার মানুষের অনেক আনন্দ আর উচ্ছ্বাস বহমান। এই পাহাড়ের উপর দিয়ে গঙ্গামা চড়া বহমান। এই চড়া মাধবকুণ্ড জলপ্রপাত হয়ে নিচে পড়ে হয়েছে মাধবছড়া, অর্থাৎ গঙ্গামা চড়া হয়ে ভেসে আসে এই জলধারা প্রায় 162 ফুট উঁচু থেকে নিচে পড়ে মাধবছড়া হয়ে প্রবাহমান। ভ্রমণ মানুষকে সবসময়ই উৎফুল্লিত করে তোলে, আর এরকম একটা পরিবেশে ভ্রমণ করতে পারাটাও একটা সৌভাগ্যের বিষয়। আমরা গর্ব করে বলতে পারি মাধবকুণ্ড মতো বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত আমার শহরে অবস্থিত। দুপুরের শেষ রোদ যখন পানির উপর পড়ছিল তখন অদ্ভুতভাবে ঝর্ণার পাশ দিয়ে আমরা 7 রঙের দেখা পাচ্ছিলাম। বেশ নজর কাটছিল এই রংধনুর আলো। ঠান্ডা পানিতে আমি মন পা গেলা
এ ভিডিও নাও সাগর দেখ এখানে প্রচুর কাটা প্রচুর পাথর কাটা নেই কুণ্ড এসে তোমার বলতে পারিনি তোমায় ভালোবাসি আরে আমার এই জীবনের চেয়েও বেশি জীবন গেলে ভুলতে পারবো না ও বেমান আইবা তুমি আইবা রে সেই দিন আইসা আমায় পাইবা না ও বেমান আইবা তুমি আইবা রে সেই দিন আইসা আমায় পাইবা না আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি জীবন গেলে ভুলতে পারবো না ও বেমান আইবা সেই দিন আইসা আমায় পাইবা না তোমার রাখিব ছেড়ে যাব না তোমায় রাখিব ছেড়ে যাব না ওরে ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না ওরে ছেড়ে গেলে সোনার গৌর আর তো পাবো না যেতে দেব না তোমায় মাঝারে রাখিব ছেড়ে সাগর পাড়ে আইসায় আমার মাতালে মাতালে লাগে রূপ দেখি আমার পিঞ্জরায় সুখের পঙ্কি জরে পারতাম যদি তাইকা চাইতাম এই শহরের মাঝে গাইতা দিয়া করতাম জীবনটারে কোন বসে না শহরে পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে এরকম একটা পরিবেশে আইসক্রিম খুব মজা লাগতেছে উপরে ওয়াচ টাওয়ার আমরা ওয়াচ টাওয়ারে যাই অ্যান্ড দেখি উপর থেকে মাধবকুণ্ডর ভিউটা কীরকম আসে বাপরে উফ অবস্থা শেষ হয়ে যাব জীবন অর্ধেক শেষ আর বাকি অর্ধেক লইয়া কোনো মধ্যে উঠে যায় ও
ওয়াও, জীবন বেদনা। উফ, ভাবছিলাম ওয়াচ টাওয়ারের উপরে উইটা একটা ড্রোন শট নেওয়া যাবে, কিন্তু ওয়াচ টাওয়ারের কোনো স্বাদ নেই, এইখানে সব বন্ধ, জীবনটা শেষ, অতিষ্ঠ হয়ে গেছে। এই সব দোষ এই টিকটক সেলিব্রিটির। উফ, পুরাই ফাঁসাইয়ে দিছে রে ভাই। ভিউটা সুন্দর ছিল, কিন্তু এই চার দেয়ালের ভিতর কি আর ভিউটা ফিল করা যায়? ইটস টোটালি ডিসকাস্টিং। আসলে ভিউ পাইতে হইলে এরকম খোলা থাকলে ঠিক ছিল, কিন্তু এরকম চার দেয়ালের ভেতরে কি আর মনের স্বাদ মিটে না দিলের স্বাদ মিটে? তো ভিউয়ার্স, আজকের ব্লগের একেবারেই শেষ পর্যায়ে এসেছি। আই থিঙ্ক আপনারা মাধবকুণ্ডকে অনেক সুন্দরভাবে উপভোগ করেছেন, আর এখানের পরিবেশটা আসলেই অনেক সুন্দর, উপভোগ করার মতো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, না ব্লগে লাগে। লেটস গো।